আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জাগো টিভি নিউজে। সঙ্গে আছি আমি আফরিন সুমনা। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গাজায় ফিরে এসেছে হামাস। শত শত হায়না সেনার যুদ্ধ ছাড়ার আবেদন। 1973 সালের মতো প্রবল সংকটে আইডিএফ। নতুন যুদ্ধে ইরানের সঙ্গে 7 দিনও টিকবে না দখলদার ইসরায়েল। টানেলে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর ইসরায়েলের হামলা, নিহত 5। রেকর্ড সংখ্যক আফগানকে বিতাড়িত করল ইরান, পাকিস্তান, তুরস্ক। দুবাই এয়ারশোতে প্রদর্শনীর সময় ভারতের তৈরি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। 4 ইসরায়েলি সেটেলারের ওপর নিষেধাজ্ঞা দিল সিঙ্গাপুর। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযান, 33 টিটিপি সদস্য নিহত। ইউক্রেনে 5 শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার, নিহত 25। দর্শক, শিরোনাম শুনছিলেন, এবার জানিয়ে দিচ্ছি বিস্তারিত। গাজায় ফিরে এসেছে হামাস। শত শত হায়না সেনার যুদ্ধ ছাড়ার আবেদন। 1973 সালের মতো প্রবল সংকটে আইডিএফ। গাজা যুদ্ধের টানা চাপ, জনবল সংকট এবং অভ্যন্তরীণ বিশৃঙ্খলার মধ্য দিয়ে ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ এক অভূতপূর্ব সংকটে পড়েছে। ইসরায়েলি গণমাধ্যম ও সামরিক বিশ্লেষকরা এই সংকটকে 1973 সালের ইয়ম কিপুর যুদ্ধোত্তর পরিস্থিতির সঙ্গে তুলনা করছেন, যখন গোটা প্রতিরক্ষা কাঠামো চূর্ণ বিচূর্ণ বলেই বিবেচিত হয়েছিল। সাম্প্রতিক প্রতিবেদনে জানা গেছে, শত শত হায়না সেনা, যাদের অনেকেই গুরুত্বপূর্ণ অপারেশনাল ও প্রযুক্তিগত ইউনিটে কর্মরত, আগাম অবসরের আবেদন জমা দিচ্ছেন। একই সঙ্গে নতুন সেনা সংগ্রহেও বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে। ড্রাফট এড়িয়ে যাওয়া তরুণদের সংখ্যা বাড়ছে বলে উল্লেখ করেছে একাধিক সূত্র। এই জনবল সংকট আরও জটিল হয়ে ওঠে ইসরায়েলের সুপ্রিম কোর্টের সাম্প্রতিক একটি রায়ে, যেখানে নির্দিষ্ট ক্যারিয়ার অফিসারদের বিশেষ পেনশন সুবিধা বাতিল করা হয়। এছাড়া হামাসের আক্রমণ ও যুদ্ধের ভয়াবহতা তাদের তাড়া করে বেড়াচ্ছে। মধ্যম স্তরের কমান্ডারদের একটি বড় অংশ জানিয়েছেন, সামরিক পেশাকে অনিরাপদ ও অনাকর্ষণীয় মনে হচ্ছে। গাজায় চলমান সামরিক অভিযানে আইডিএফ বড় ধরনের চাপের মুখে রয়েছে। দীর্ঘস্থায়ী সংঘর্ষ সেনাদের মানসিক স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলছে। স্থানীয় সংবাদ মাধ্যম বলছে, গত 1 বছরে আত্মহত্যার সংখ্যা উদ্বেগজনকভাবে বেড়ে গেছে, যা সামরিক বাহিনীর অভ্যন্তরীণ পরিবেশ নিয়ে নতুন প্রশ্ন তুলছে। এদিকে হামাস আবারও শক্ত অবস্থানে ফিরতে শুরু করেছে বলে দাবি করছে ইসরায়েলি পর্যবেক্ষকদের একটি অংশ। গাজার উত্তরে ও মধ্য অঞ্চলে সংগঠনটি নতুন করে কাঠামো গড়ে তোলার চেষ্টা করছে, যা ইসরায়েলের বিদ্যমান সামরিক কৌশলকে চাপে ফেলেছে। গাজার পাশাপাশি ইসরায়েলের দক্ষিণ সিরিয়ায় কার্যক্রম নিয়েও আন্তর্জাতিক মহলে সমালোচনা বাড়ছে। মানবাধিকার সংস্থাগুলো বলছে, দীর্ঘায়িত দখল নীতি এবং বিস্তৃত সামরিক অভিযানের ফলে ইসরায়েল অভ্যন্তরীণ ও বৈশ্বিক দুই দিক থেকেই নজিরবিহীন চাপের মুখে পড়ছে। ইসরায়েলি সরকার অবশ্য বলছে, সামরিক বাহিনী সম্পূর্ণ সক্ষম এবং পরিস্থিতির নিয়ন্ত্রণে আছে। তবে বিশ্লেষকদের মতে, চলমান সংকট সমাধান না হলে আইডিএফ এর ভবিষ্যৎ কার্যকারিতা এবং ইসরায়েলের সমগ্র নিরাপত্তা স্থাপত্যই নতুন করে ঝুঁকির মুখে পড়তে পারে। নতুন যুদ্ধে ইরানের সঙ্গে 7 দিনও দখলদার ইসরায়েল টিকবে না। ইরানের সংসদের স্পিকার মোহাম্মদ বাকির গালিবাফ দাবি করেছেন, গত জুন মাসে 12 দিনের আগ্রাসনে ইসরায়েলি শাসক গোষ্ঠী শাস্তি পেয়েছে এবং যুক্তরাষ্ট্রের সহায়তা ছাড়া তারা ইরানের বিরুদ্ধে 1 সপ্তাহও যুদ্ধ টিকিয়ে রাখতে পারবে না। এক প্রতিবেদনে এই খবর দিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম মেহের নিউজ। শুক্রবার ইমাম খামেনি সমাধিস্থলে বসিজ স্বেচ্ছাসেবী বাহিনীর এক সমাবেশে বক্তব্য দিতে গিয়ে গালিবাফ বলেন, জুনে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রে যে 12 দিনের যুদ্ধ শুরু করেছিল, সেই প্রেক্ষাপটে ইরানের শক্তি শুধু ক্ষেপণাস্ত্র থেকে আসে না, বরং জনগণের ব্যাপক সমর্থনই দেশকে শক্তিশালী করে। তিনি বলেন, যদি মানুষের হৃদয় আমাদের সঙ্গে থাকে, আমরা বিশ্বের সবচেয়ে শক্তিশালী দেশ। কিন্তু যদি তারা সঙ্গে না থাকে, তবে আমাদের ক্ষেপণাস্ত্র হামলাও যুদ্ধের সময়ের মতো কার্যকর হবে না। গালিবাফ দাবি করেন, ইরানি জনগণ এবং তাদের সশস্ত্র বাহিনীর হাতে ইসরায়েলি শাসক গোষ্ঠী ও তাদের মার্কিন সমর্থকরা যুদ্ধে পরাজিত হয়েছে। তিনি আরো বলেন, প্রথম দিনে যে ক্ষতি হয়েছিল তাছাড়া যুদ্ধের 6 দিনে যুক্তরাষ্ট্রের ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স, ইরানের পররাষ্ট্র
পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে কথা বলে সংঘাত থামানোর জন্য আলোচনার চেষ্টা করেছিলেন। গালিবাফ যোগ করেন, শত্রু সামরিক শক্তি নিয়ে আক্রমণ করেছিল আর আমরাও সামরিক শক্তি দিয়ে তাকে সতর্ক করেছি এবং শাস্তি দিয়েছি। তিনি বলেন, জায়োনিস্ট শাসক গোষ্ঠী যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সমর্থন ছাড়া ইরানের সঙ্গে এক সপ্তাহের বেশি যুদ্ধ চালাতে পারে না। যুক্তরাষ্ট্র ও ন্যাটোর সহায়তায় তারা কয়েকদিন টিকে ছিল, মন্তব্য করেন তিনি। 12 দিনের যুদ্ধে ব্যর্থতার পরও শত্রুপক্ষ ইরানের বিরুদ্ধে নানা রূপে শত্রুতা অব্যাহত রেখেছে উল্লেখ করে গালিবাফ বলেন, তারা মনস্তাত্ত্বিক যুদ্ধ সহ বিভিন্ন কৌশলে জনগণকে ইসলামী ব্যবস্থার বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করছে। সংসদ স্পিকার আরো জোর দিয়ে বলেন, জনগণকে ইসলামী প্রতিষ্ঠানের পাশে রাখা শত্রুকে মোকাবেলায় ধারাবাহিক সাফল্যের মূল চাবিকাঠি। টানেলে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর ইসরায়েলের হামলা, নিহত 5। মিশর ঘেঁষা রাফা অঞ্চলের টানেলে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর তাদেরকে উদ্দেশ্য করে হামলা চালিয়েছে ইসরায়েল। এ ঘটনায় অন্তত 5 জন হামাস যোদ্ধা নিহত হয়েছে। শুক্রবার 21 অক্টোবর আরটি ওয়ার্ল্ডের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র এক বিবৃতিতে জানিয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফার সুড়ঙ্গে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার সময় তাদেরকে উদ্দেশ্য করে হামলা চালিয়েছে নাহাল ব্রিগেডের একটি ইউনিট। এই ঘটনায় অন্তত 5 হামাস যোদ্ধা নিহত হয়েছে। সাম্প্রতিক যুদ্ধবিরতি চুক্তি অনুযায়ী ইয়েলো লাইন সীমারেখার বাইরে রাফার ওই টানেলটি। ইসরায়েলের দাবি, হামাস যোদ্ধারা ওই টানেল থেকে বের হওয়ার অবস্থা এমন ছিল যে তাদেরকে নিজেদের জন্য ঝুঁকিপূর্ণ মনে করেছে নাহাল ব্রিগেড, সেজন্য তারা হামলা করে ঝুঁকি প্রতিরোধ করেছে। সূত্র আরটি। রেকর্ড সংখ্যক আফগানকে বিতাড়িত করলো ইরান, পাকিস্তান, তুরস্ক। ইরানে বর্তমানে অন্তত 60 লাখ বিদেশি নাগরিক বসবাস করছেন বলে জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী ইস্কান্দার মোমেনি। তিনি উল্লেখ করেছেন, চলতি বছরে ইতিমধ্যেই 15 লাখেরও বেশি অভিবাসী আফগানিস্তানে ফিরে গেছেন। খবর ANI এর। এছাড়া ইরানের এই নেতা দেশটির গণমাধ্যমে জানান, যুদ্ধের পর এখনো পর্যন্ত অন্তত 15 লাখ বিদেশি নাগরিক তেহরানে ফেরত এসেছেন। মোমেনি বলেন, ইরানের সঙ্গে আফগানদের ঐতিহাসিক, সাংস্কৃতিক ও ধর্মীয় সম্পর্ক থাকলেও আমাদের অভিবাসী ধারণ ক্ষমতা এখন সীমিত। তার দাবি, ফিরিয়ে দেওয়া অভিবাসীদের মধ্যে 70% বেশি স্বেচ্ছায় তাদের দেশে ফিরেছেন। তবে বাস্তব চিত্র অনেকেই ভিন্ন বলে দাবি করেছেন। ইরান ও পাকিস্তানে অবস্থানরত আফগান নাগরিকরা বলছেন, কঠোর নীতি, চাকরিতে বাধা, বিভিন্ন সেবা বন্ধ এবং হঠাৎ দেশ ছাড়া করার কারণে তাদের জীবন আরো অনিশ্চিত হয়ে উঠেছে। ইরানে অবস্থানরত আফগান নাগরিক মোর্তেজা নাজারি জানান, ইরান সরকার ঘোষণা দিয়েছে অভিবাসীদের কোনো কাজ দেয়া যাবে না। আমাদের সন্তানদের স্কুলে ভর্তি নিচ্ছে না, ব্যাংক কার্ড, সিম কার্ড সবই বন্ধ করে দেওয়া হয়েছে। আফগান শরণার্থী ও প্রত্যাবাসন মন্ত্রণালয় বলেছে, এই কঠোর পরিস্থিতির মধ্যে সম্প্রতি পাকিস্তান থেকে আটক অবস্থায় থাকা 2000-এর বেশি আফগানকে মুক্তি দেওয়া হয়েছে। টোলো টেলিভিশনের প্রতিবেদনে জানানো হয়, ইরান, পাকিস্তান ও তুরস্ক থেকে 1 মাসেরও কম সময়ে মোট 2,84,717 জন আফগান নাগরিককে দেশে ফিরিয়ে আনা হয়েছে, যা আগের পরিসংখ্যানের সঙ্গে মিলিয়ে দেখলে বিষয়টি উদ্বেগজনক। আফগানিস্তানে জাতিসংঘের শরণার্থী সংস্থা সতর্ক করেছে, ইরান থেকে ফেরত পাঠানো আফগানদের উপর চাপ ক্রমে বাড়ছে। এটি এমন পরিস্থিতির মধ্যে হচ্ছে যখন আন্তর্জাতিক সাহায্য কমে যাচ্ছে। দুবাই এয়ার শোতে প্রদর্শনীর সময় ভারতের তৈরি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। দুবাই এয়ার শোতে শুক্রবার এক আকাশ প্রদর্শনীর সময় ভারতীয় বিমান বাহিনীর একটি যুদ্ধবিমান বিধ্বস্ত হয়ে পাইলট নিহত হয়েছেন। অনলাইনে ছড়িয়ে পড়া ভিডিওগুলোতে দেখা গেছে, তেজস বিমানটি মাটিতে আছড়ে পড়ার পর বড় ধরনের বিস্ফোরণ ঘটে এবং মুহূর্তেই কালো ধোঁয়া আকাশে ছড়িয়ে পড়ে। দুবাই মিডিয়া অফিস ঘটনাটি নিশ্চিত করে জানায়, দুর্ঘটনাস্থলে জরুরি সেবাদানকারী দল দ্রুত পৌঁছে যায়। ধারণা করা হচ্ছে, স্থানীয় সময় দুপুর 2টার কিছু পর দুর্ঘটনা
দুর্ঘটনাটি ঘটে। দুবাই মিডিয়া অফিসের বিবৃতিতে বলা হয়, আজকের ফ্লাইং ডিসপ্লেতে অংশ নেওয়া ভারতের একটি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত হয়েছে। এতে পাইলটের মর্মান্তিক মৃত্যু হয়েছে। দমকল ও জরুরি সহায়তাকারী দল দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে কাজ করছে। ভারতীয় বিমান বাহিনী জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত কমিটি গঠন করা হবে। বিমান বাহিনীর বিবৃতিতে বলা হয়, আজ দুবাই এয়ারশোতে আকাশ প্রদর্শনীর সময় একটি IAF তেজস বিমান দুর্ঘটনার শিকার হয়েছে। পাইলট দুর্ঘটনায় প্রাণঘাতী আঘাত পেয়েছেন। আমরা গভীরভাবে শোকাহত এবং এই দুঃখের মুহূর্তে নিহত পাইলটের পরিবারের পাশে রয়েছে। দুর্ঘটনার কারণ নির্ধারণে একটি তদন্ত আদালত গঠন করা হয়েছে। শুক্রবার ছিল এই বছরের দুবাই এয়ার শোর শেষ দিন। বিশ্বের অন্যতম বৃহৎ এই এভিয়েশন ইভেন্টে প্রায় 1.5 লাখ দর্শনার্থীর উপস্থিতি প্রত্যাশা করা হয়েছিল। যুক্তরাজ্যের উইল গিলমোর ঘটনাস্থলে উপস্থিত থেকে প্রদর্শনী দেখছিলেন। তিনি বলেন, বিমানটি তখন উল্টো হয়ে উঠছিল। পাইলট সেটি সোজা করার চেষ্টা করেন। তখনই মনে হচ্ছিল বিমানটি খুব নিচে নেমে গেছে এবং তার আর উপরে ওঠার মতো সময় নেই। আমরা হঠাৎ বড় ধোঁয়ার মেঘ দেখতে পেলাম। কর্তৃপক্ষ খুব দ্রুত সাড়া দিয়েছে। সঙ্গে সঙ্গে সাইরেন বাজতে শুরু করে। ঘোষকও শান্ত ও দ্রুত প্রতিক্রিয়া দেখিয়েছিলেন এবং জানান যে সব কর্তৃপক্ষকে অবহিত করা হয়েছে, বলেন তিনি। এক মুহূর্তেই পরিবেশ বদলে যায়। অনুষ্ঠানটি ছিল খুবই প্রাণবন্ত, কিন্তু দুর্ঘটনার পর পুরো পরিবেশ শোকাচ্ছন্ন হয়ে পড়ে। আন্তর্জাতিক আইনকে সমর্থন ও ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার প্রস্তুতি জানানোর অংশ হিসেবে পশ্চিম তীরে সহিংস কর্মকাণ্ডের জন্য 4 জন ইসরায়েলি সেটেলারের উপর নিষেধাজ্ঞা দিয়েছে সিঙ্গাপুর। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় শুক্রবার ঘোষণা দিয়েছে, তারা 4 জন ইসরায়েলি বসতি স্থাপনকারীর উপর আর্থিক নিষেধাজ্ঞাও আরোপ করবে এবং তাদের সিঙ্গাপুরে প্রবেশে বাধা দেবে। মন্ত্রণালয় এই 4 জনকে দখলকৃত পশ্চিম তীরে ফিলিস্তিনিদের বিরুদ্ধে চরম সহিংসতার জঘন্য কাজ করার অভিযোগে অভিযুক্ত করেছে। মন্ত্রণালয় জানায়, মেইর মোর্দে চাই এন্টিঙ্গার, এলিশা ইয়েরেত, বেনজিয়ন গোপস্টাইন এবং বারুচ মার্জেলের পশ্চিম তীরে সংঘটিত কর্মকাণ্ড আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ এবং ফিলিস্তিনে দ্বিরাষ্ট্র সমাধানের সম্ভাবনাকে ঝুঁকিতে ফেলেছে। মন্ত্রণালয় বলেছে, সিঙ্গাপুর আন্তর্জাতিক আইনের দৃঢ় সমর্থক এবং দ্বিরাষ্ট্র সমাধানের পক্ষের শক্তি হিসেবে যে কোনো একতরফা প্রচেষ্টার বিরোধিতা করে, যা আন্তর্জাতিক আইন অনুসারে অবৈধ কাজ। এই 4 ব্যক্তির উপর এর আগে ইউরোপীয় ইউনিয়ন নিষেধাজ্ঞা দিয়েছে। পররাষ্ট্রমন্ত্রী ভিভিয়ান বালাকৃষ্ণান সেপ্টেম্বরে সংসদে ঘোষণা করেছিলেন, ইসরায়েলি বসতি স্থাপনকারী গোষ্ঠীগুলির নেতাদের উপর নিষেধাজ্ঞা আরোপ করা হবে। তিনি ইসরায়েলি রাজনীতিবিদদেরও তিরস্কার করেছিলেন, যারা পশ্চিম তীর বা গাজা ইসরায়েল দখলকৃত এই দুটি ফিলিস্তিনি ভূখণ্ডের কিছু অংশকে সংযুক্ত করার বিষয়ে কথা বলেছিলেন এবং বলেছিলেন যে তথাকথিত E1 বসতি স্থাপন প্রকল্পটি পশ্চিম তীরকে খণ্ড খণ্ড করে দেবে। আফগান সীমান্তের কাছে পৃথক 2টি অভিযান চালিয়ে তেহরিক-ই-তালেবান পাকিস্তান ও এর সহযোগী গোষ্ঠীর অন্তত 30 সদস্যকে হত্যা করেছে পাকিস্তানের নিরাপত্তা বাহিনী। গত সপ্তাহে ইসলামাবাদে আত্মঘাতী হামলায় 12 জন নিহত হওয়ার ঠিক 1 সপ্তাহ পর বৃহস্পতিবার এই তথ্য জানালো দেশটির সেনাবাহিনী। পাকিস্তান সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, নিহত ব্যক্তিরা তেহরিক-ই-তালেবান পাকিস্তান বা এর সহযোগী গোষ্ঠীর সদস্য। পাশাপাশি ভারত এসব গোষ্ঠীকে সহায়তা দিচ্ছে বলেও অভিযোগ করেছে তারা। খাইবার পাখতুনখোয়া প্রদেশের কুররম জেলায় এই অভিযান চালানো হয়। এই প্রদেশের সীমান্ত দীর্ঘদিন ধরেই সন্ত্রাসী তৎপরতার কেন্দ্রবিন্দু। 2021 সালে আফগানিস্তানে তালেবান সরকার ফিরে আসার পর থেকে অঞ্চলটিতে সহিংসতা আরো বেড়েছে। বিবৃতিতে পাকিস্তানি সেনাবাহিনী বলেছে, বিদেশি মদতপুষ্ট সন্ত্রাসীদের নির্মূল করতে পাকিস্তান পূর্ণ গতিতে অভিযান চালিয়ে যাবে। ইসলামাবাদ বহুদিন ধরে অভিযান করে আসছে। কাবুল বিভিন্ন সন্ত্রাসী গোষ্ঠী, বিশেষ করে টিটিপিকে আশ্রয় প্রশ্রয় দিচ্ছে, যারা পাকিস্তানে প্রাণঘাতী হামলা চালায়। সাম্প্রতিক মাসগুলোতে ভারতকেও সন্ত্রাসীদের সমর্থন দেওয়ার জোরালো অভিযোগ তুলেছে পাকিস্তান। যদিও ভারত ও আফগানিস্তান দুই দেশই এসব অভিযোগ অস্বীকার করে। গত সপ্তাহে ইসলামাবাদের একটি আদালতের বাইরে আত্মঘাতী বিস্ফোরণে 12 জন নিহত ও বহু মানুষ আহত হওয়ার পরই নতুন করে উত্তেজনা বাড়ে। পাকিস্তান দাবি করেছে,
হামলাটির পরিকল্পনা হয়েছিল আফগানিস্তান থেকে, তবে টিটিপির একটি অংশ ওই হামলার দায় স্বীকার করেছে। পাকিস্তান আফগানিস্তান সম্পর্কও সাম্প্রতিক সময়ে ব্যাপকভাবে অবনতি হয়েছে। গত মাসের সীমান্ত সংঘর্ষে দুই দেশের মধ্যে বছরের সবচেয়ে ভয়াবহ লড়াই হয়, যাতে অন্তত 70 জন নিহত হয়। সপ্তাহব্যাপী সংঘর্ষের পর সীমান্ত এখনো বন্ধ রয়েছে। দক্ষিণ এশিয়ার এই দুই প্রতিবেশী একটি নাজুক যুদ্ধবিরতিতে পৌঁছালেও ধারাবাহিক কয়েক দফা আলোচনার পরও চুক্তির শর্ত চূড়ান্ত করা যায়নি। উভয় পক্ষই অচলাবস্থার জন্য একে অপরকে দোষারোপ করছে। ইউক্রেনের পশ্চিমাঞ্চলে ব্যাপক ড্রোন ও ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রাশিয়া। এতে 3 শিশু সহ কমপক্ষে 25 জন নিহত হয়েছে। এছাড়াও আরো 73 জন আহত হয়েছেন, যাদের মধ্যে 16 জন শিশু। ইউক্রেনের কর্মকর্তারা জানিয়েছেন, পশ্চিমাঞ্চলীয় শহর টেরনোপিলের 2টি ব্লকে এই হামলা চালিয়েছে রাশিয়া। 2022 সালের ফেব্রুয়ারিতে পূর্ণমাত্রার যুদ্ধ শুরু হওয়ার পর থেকে পশ্চিম ইউক্রেনে রাশিয়ার সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর একটি এটি। বিবিসির প্রতিবেদনে বলা হয়, টেরনোপিল ছাড়াও আরো 2টি পশ্চিমাঞ্চলীয় শহর লাভিভ ও ইভানো-ফ্রাঙ্কিভস্কেও হামলা চালায় রুশ বাহিনী। এছাড়া উত্তরাঞ্চলীয় শহর খার্কিভের 3টি জেলা লক্ষ্য করে ড্রোন হামলায় 30 জনের বেশি মানুষ আহত হয়েছে। অনলাইনে প্রকাশিত ছবিতে ভবন এবং গাড়িতে আগুন দেখা গেছে। রয়টার্স জানিয়েছে, বুধবার সকাল থেকে পুরো ইউক্রেনে বিমান হামলার সতর্কতা জারি করা হয়। এছাড়াও পশ্চিম ইউক্রেনের সীমান্তবর্তী ন্যাটো সদস্য রাষ্ট্র পোল্যান্ড তাদের দক্ষিণ পূর্বে রেজেসো এবং লুবলিন বিমানবন্দর সাময়িকভাবে বন্ধ করে দেয় এবং আকাশ সীমা সুরক্ষিত রাখার জন্য সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে পুলিশ এবং মিত্র বিমান মোতায়েন করেছে। এদিকে রাশিয়া এমন এক সময়ে ভয়াবহ হামলা চালিয়েছে যখন ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি তুরস্ক সফরে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেয়া এক পোস্টে জেলেনস্কি বলেন, রাশিয়া 470টিরও বেশি ড্রোন এবং 47টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপের ফলে উল্লেখযোগ্য ক্ষতি হয়েছে। ইউক্রেনের বিমান বাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, তারা রাশিয়ার ছোড়া 476টি ড্রোনের মধ্যে 442টি এবং 48টি ক্ষেপণাস্ত্রের মধ্যে 41টি ভূপাতিত করেছে। এর মধ্যে 10টি রাশিয়ান ক্রুজ ক্ষেপণাস্ত্র ভূপাতিত করেছে ইউক্রেনীয় F-16 এবং মিরাজ 2000 যুদ্ধ বিমান। দর্শক, এই ছিল এখনকার মতো জাগো টিভি নিউজে। যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। গাজায় ফিরে এসেছে হামাস, শত শত হায়না সেনার যুদ্ধ ছাড়ার আবেদন। 1973 সালের মতো প্রবল সংকটে আইডিএফ। নতুন যুদ্ধে ইরানের সঙ্গে 7 দিনও টিকবে না দখলদার ইসরায়েল। টানেলে আটকে থাকা যোদ্ধারা বের হওয়ার পর ইসরায়েলের হামলা, নিহত 5। রেকর্ড সংখ্যক আফগানকে বিতাড়িত করল ইরান, পাকিস্তান, তুরস্ক। দুবাই এয়ারশোতে প্রদর্শনীর সময় ভারতের তৈরি তেজস যুদ্ধবিমান বিধ্বস্ত, পাইলট নিহত। 4 ইসরায়েলি সেটেলারের ওপর নিষেধাজ্ঞা দিল সিঙ্গাপুর। আফগান সীমান্তে পাকিস্তানের অভিযান, 33 টিটিপি সদস্য নিহত। ইউক্রেনে 5 শতাধিক ড্রোন ক্ষেপণাস্ত্র হামলা, রাশিয়ার, নিহত 25। এখনকার মতো এই পর্যন্তই। এতক্ষণ পর্যন্ত যারাই সঙ্গে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।